हेलो फ्रेंड्स, वेलकम बैक टू माई चैनल नम्रता's कुकिंग एंड ब्लग। तो आज আমি বানাতে যাচ্ছি আস্তার পায়েস। আস্তার পায়েস বানানোর জন্য একটা শুকনো কড়াইতে অল্প কিছুটা ঘি দিয়ে তার মধ্যে কাজু বাদাম ও কিশমিশটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেব ঘি। তিন চামচ। এবার কড়াইতে দিয়ে নেব কাজু বাদাম, এবার দেব কিশমিশ। এবার এগুলোকে অল্প লাল লাল করে ভেজে নিতে হবে। এবার কাজু বাদাম আর কিশমিশটাকে প্লেটে তুলে নেব। এবার কড়াইতে দুধটা ঢেলে দেব। দুধটা এবার ভালো করে ফোটাতে হবে। দুধের মধ্যে দিয়ে দেবো তেজপাতা আর এলাচ। এবার এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ উষ্ণ গরম জলে গোলা। এর মধ্যে পাস্তাগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। কাজু আর কিশমিশগুলো দিয়ে দেব। পাস্তাটা যতক্ষণ ভালোভাবে সিদ্ধ না হচ্ছে ততক্ষণ এটাকে ফোটাতে হবে। পাস্তার পায়েস এখানে রেডি। এবার এটাকে নামিয়ে নেব।